শীতের সকাল, পাহাড়ি রাস্তা আর কুয়াশা। হেঁটে যাচ্ছিলাম আমি পাইন ফরেস্টের ভেতর দিয়ে। বাই প্রফেশন আমি একজন মেকআপ আর্টিস্ট, তাই রং নিয়ে খেলার অভ্যেসটা ছোটবেলা থেকেই। সবাই আমাকে আদর করে মুনাই বলেই ডাকে। প্রকৃতির সবুজ, আকাশের নীল সবই তো আমার ভালোবাসার রং। হঠাৎ দেখলাম আমার পুলিশ বাবু হাতে চায়ের কাপ নিয়ে আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। সুমন, হ্যাঁ, এই নামে সবাই তাকে চিনলেও তার নাম থেকে প্রথম অক্ষরটা বাদ দিয়ে শুধু মনটাই থেকে গেছে। কিভাবে যে সে আমার মন জিতে নিয়েছে তা ওই জানে। পাহাড় আমার কেউ ছিল না, ছিলে শুধু তুমি। নিয়ে গেলে মেঘের দেশে, পাহাড় সে তো তুমি। পাহাড় আমার কেউ ছিল না, ছিলে শুধু তুমি। নিয়ে গেলে মেঘের দেশে, পাহাড় সে তো তুমি। আজও সেই দিনটার কথা মনে পড়ে। আমাদের প্রথম দেখা ছিল খুব সাধারণ, কিন্তু পাহাড়ের মতোই গভীর। সকালে সূর্যোদয়, দুপুরে মেঘের ভিতর হারিয়ে যাওয়া, আর রাতে তারা গোনা। জীবনের আলো আর অন্ধকারের মাঝেও আমাদের গল্পটা ধীরে ধীরে গড়ে উঠেছিল ঠিক এভাবেই। 15 বছরের লম্বা পথ চলায় আমরা হয়তো আর 5 জনের মতন কখনো একে অপরকে প্রপোজ করে গোলাপ দিইনি, কিন্তু ওই যে এক আকাশ ছোঁয়া গভীরতা। নদী বয়ে যায় সাগরের কূলে, তোমার কথা ভেসে বেড়ায় মেহগিনির ডালে। তোমার কথা ভেসে বেড়ায় মেহগিনির ডালে। পাহাড়ের গায়ে যেমন পাইন গাছগুলো এক সারি হয়ে পাশাপাশি দাঁড়িয়ে থাকে, আমাদের বন্ধুত্বটাও হয়তো ঠিক পাশাপাশি দাঁড়িয়ে থাকা ওই পাইন গাছগুলোর মতোই। আমাদের মধ্যে ছিল না কাউকে বেঁধে রাখার কোনো ভাবনা চিন্তা। আমাদের বন্ধুত্বের মানে এটাই ছিল যে পাহাড়ের কোলে মাথা রেখে এই অগোছালো জীবনটাকে বয়ে যাওয়া নদীর মতন একই স্রোতে একদিন ভাসিয়ে দেব আমরা। খাদের ধারের রেলিংটা, সেই দুষ্টু তো দোষিরিংটা, আমার শৈশবের দার্জিলিংটা। খাদের ধারের রেলিংটা, সেই দুষ্টু তো দোষিরিংটা, আমার শৈশবের দার্জিলিংটা। জানলার কাছে ঠোঁট চেপে ছবি এঁকেছি নিঃশ্বাসে। পাহাড় আঁকা কত সোজা, হারিয়ে গেছে সেই ড্রয়িং খাতা। কাদের ধারের রেলিংটা। আমরা দুজনেই খোলা আকাশে হারিয়ে যেতে বড়ই ভালোবাসতাম। একরাশ অভিমান হলেও পাহাড়ের গায়ে মেঘেদের মতোই আবার ফিরে ফিরে আসতাম। সুমন চুপচাপ আমার হাত ধরল আর বলল, তাহলে পাহাড় আমাদেরকেও আপন করে নিয়েছে বলছো, তাই না? চারটা ঠোঁটের ভালোবাসা, খুদে চোখে কত আশা, যখন তখন সাদা কুয়াশা। খাদে নেমে প্রথম সিগারেট, সেখান থেকে স্কুলের গেট।
10 মিনিট দৌড়ে নইলে লেট, রোল কল হয়ে গেছে এবার বেথ। সেদিন পাহাড় আর সূর্য কুয়াশাকে সরিয়ে আমাদের উজ্জ্বল রোদ্দুরে ভিজিয়ে দিল, আর আমাদের গল্পগুলো পাহাড়ের বুকেই থেকে গেল চিরদিনের মতন এক মিষ্টি ভালোবাসার কাহিনী হয়ে।